মামুনি আছে না তোমার কাছে? কতজন তোমরা? তোমরা 3 জন? তোমরা টোটালের উপর কয়জন? 7 জন? বাহ। কলা এসেছো? কলা এসেছো? জিজু পাখি, জিজু পাখি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে। তুমি কি ঝগড়া করতে এসেছো? সকালে ঝগড়াটা হয়নি? সকালে ঝগড়াটা হয়নি? মজা হয়নি? তুমি পালিয়েছো কেন? কলা চলে আয়। এটা হচ্ছে কোন পোজ জানো? রাজমাতা পোজ। চারিদিকে ছেলে পেলে।